আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইন্দোনেশিয়ারা কিভাবে ওরা ভেজিটেবল পাকায়। ভেজিটেবল আছে, ক্যাপসিকাম আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে, লাউ আছে, এখানে আছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখানে মুরগি ছোট ছোট করে পিস করে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিছে, ভেজিটেবল অয়েল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফ্রাই হচ্ছে। এখন টমেটো দিয়ে দিছে। চিকেন, এর মধ্যে চিকেন দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিবে কোকোনাট মিল্ক পাউডার, অল্প একটু পরিমাণ টারমারিক, হলুদের গুঁড়া দিয়েছে। সব ভেজিটেবলগুলো একটু দিয়ে দিই, অল্প একটু পরিমাণ পানি, কোকোনাট মিল্ক পাউডার, এত সুন্দর একটা গ্রান ভাই, সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর একটা গ্রান। রান্না করা শেষ। এটা হচ্ছে চিকেন ভেজিটেবল কারি। এই হচ্ছে চিকেন ভেজিটেবল কারি। খুব সুন্দর একটি কালার, নাইস, বিউটিফুল, খেতেও খুব মজা লাগবে ইনশাআল্লাহ।